ইউটিউব অ্যাকাউন্ট খুলছো? ইউটিউব চ্যানেল খুলে গেছে তো। আমার টামার নিয়ে তুলো দূরত্ব তুমি লোক লোক এটা স্যার কি লাভ বাবা কিটা পয়সা পয়সা আবার কিটা অ্যাকাউন্ট খুলো জিমেল খুলো জিমেল তো তুমি প্রথম মোবাইলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপ খুলো না তোমার জিমেল খুলো না জিমেল তা আগে খুলো না এখান থেকে দেন না না এইটা না এখান থেকে দেবো না দূরে দেন হইতেছে দিব দ্বারা কোন দ্বারা না কাইন দাদা 5 টাকা ভাঙতে নাই আমার তো না বেহান তো দেখো কি শুন না এটা আমার দেখি রেখে দাও